হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু অ্যাটিটিউড পেটস। অ্যাটিটিউড পেটসে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এই যে এখন যাকে দেখছেন একটু মুখটা মোছাতে দিচ্ছে না, কন্টিনিউ ম্যাও ম্যাও করেই যাচ্ছে, ও হলো কুকি। ও কিন্তু ভীষণ রাগী, সব সময় এরকম রেগে থাকে। দেখুন কি সুন্দর সুরে সুরে ডাকছে। আমার না ওর এই ডাকটা ভীষণ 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 ভালো লাগে। দেখেছেন কীরকম বলছে আমাকে আমি একাই মুছে নেব, একাই নিজেকে পরিষ্কার করে নেব, কন্টিনিউ বলে যাচ্ছে আমাকে। কুকির কিন্তু একটা দারুণ বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে ও সব সময় ডেকে যায়, সব সময়। আমাদের কুকি সদ্য মা হয়েছে, 1.5 মাস করে বয়স হলো ওর বেবিদের। ওদের সঙ্গেও ধীরে ধীরে আপনাদের সকলের পরিচয় করিয়ে দেবো। দেখছেন খাটের থেকে না একটু নড়ে নাও, এখন যেহেতু ওর বেবিগুলো ঘুমোচ্ছে সেই কারণে সব সময় ওদের সঙ্গেই থাকে। খাবারটাও আমি এখানে এসেই দিয়ে যাই, মুখের কাছে ধরি আর একা একা খেয়ে নেয়, একেবারে সরতে চায় না। আর যদি দূরে খাবার দেওয়া হয় কোথাও, মানে যেখানে সব সময় ওর খাবারটা থাকে, সেখানে গিয়েও খেতে চায় না। কারণ এইটাই হয় বিড়ালদের ক্ষেত্রে বা কুকুরদের ক্ষেত্রে, যখন ওদের বেবি হয় ওরা একেবারেই যেতে চায় না ওদের বেবিদেরকে ছেড়ে। তো এই দেখুন, ইনি হলেন আমাদের কুকির বড় ছেলে চকলেট। কি কিউট না, মায়া মায়া মুখটা, একেবারে ফুলের মতো। আর এইবারে পরিচয় করাই ওরিওর সাথে। এ হলো আমাদের কিউটেস্ট কিটেন ওরিও, আর এটা হলো ওদের ঘর। এখন ওরা সব সময় এখানে খেলা করে, তবে থাকে না। আর এই হলো আমাদের জ্যাক, দেখুন কেমন রাজা বেটা, খুব দুষ্টু, কিন্তু সারাদিন দুষ্টুমি করে। আর আমার কুকির বেবিদেরকে ভীষণ জ্বালায়, তবে মারও খায় ওদের কাছে। আর দেখেছেন কীরকম বদমাইশ এই দুটো, সারাদিন মারামারি করে। আর ওই যে একটু ডিম দিয়ে রেখেছিলাম সকাল থেকে, সেটাকে শেষও করেনি, আবার সরাতেও দেয় না। এরকম আরও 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 অনেক দুষ্টু মিষ্টি ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের পরিবারে কিন্তু আরও অনেক সদস্য আছে, সকলের সঙ্গে ধীরে ধীরে পরিচয় করিয়ে দেব। তবে তার আগে এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর কমেন্টে জানাবেন কার দুষ্টুমি সবথেকে বেশি ভালো লাগলো।